আপনারা কোথা থেকে এসেছেন? কলকাতা বেহালা চৌরাস্তা থেকে। দোকানের খোঁজ খবর কিভাবে পেয়েছিলেন? ইউটিউব থেকে। 120 হার্জের মনিটর নিয়েছে, একটা 27 ইঞ্চি মনিটর নিয়েছে এমএসআই কোম্পানি 4টে ফ্যানওয়ালা RGB কেবিনেট নিয়েছে। i5 13 জেনারেশন সঙ্গে একটা ডিপ কুলের SMPS নিয়েছে, একটা 650 ওয়াটের 80+ বোন মাদারবোর্ড নিয়েছে। DDR5 এর একটা মাদারবোর্ড নিয়ে 600 DDR5 এর একটা 16GB RAM নিয়েছে। XPG কম কুশিয়াল একটা Gen 4 এর NVMe নিয়েছে। 4060 তিনটে ফ্যানওয়ালা গ্রাফিক্স কার্ড নিয়েছে। জিওব্রনিক্সের যে ট্রান্সফর্মার কিবোর্ড ছিল 1 KB UPS একটা ছিল। কত টাকা পড়লো আপনার? 72,300। RGB স্পিকার দেওয়া হলো, একটা মাউস প্যাড দেওয়া হলো, দুটো গিফট দেওয়া হয়েছে। আর দাদা আমার দোকানে অনেক দূর থেকে এসেছেন, সে দোকানটা কেমন লাগলো আপনার? ভালো লাগলো, ব্যবহার খুব ভালো।